নমস্কার বন্ধুরা, আমার নাম অক্ষয়। আমার চ্যানেলের নাম এবি বার্ডস অ্যান্ড ডগ লাভার্স। বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনাদের পাখি যদি, বিশেষ করে লাভবার্ড পাখির কথা বলছি, যদি পাখি বাচ্চা জন্মানোর পর কিছুদিন পরে যদি মারা যায়, অর্থাৎ আমি যে কথা বলতে যাচ্ছি সেটা হলো যে পাখির বাচ্চা তবিলের মধ্যে মানে খাদ্যথলির মধ্যে খাবার জমে মারা যাচ্ছে, এরম ধরনের যারা সমস্যা হচ্ছে তাদের জন্য আজকে সুখবর। কারণ হচ্ছে আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটার মাধ্যমে আমি বলবো যে লাভবার্ড পাখির যে বাচ্চা ওই খাদ্যথলির মধ্যে থেকে মারা যায় তার কারণ এবং তার সমাধান। বন্ধুরা, আমি প্রথমে একটা কথা বলে দিচ্ছি, সেটা হলো যে যারা যারা আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করে রেখেছেন কিন্তু বেল আইকনটি টিপে অলে সেট করেননি, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব তারা বেল আইকনটি টিপে অলে সেট করে নেবেন। কারণ হচ্ছে বন্ধুরা, আমার যে ভিডিওগুলো আমি ছাড়ি আপনারা সবার প্রথমে আপনাদের কাছে চলে আসবে নোটিফিকেশানে, আপনারা দেখতে পারবেন। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা মন দিয়ে দেখুন। আশা করি আমি যেরমভাবে বলবো আপনারা যদি সেরমভাবে করেন তাহলে আপনাদের এই বাচ্চা মরে যাওয়ার যে খাদ্যথলিতে খাবার থেকে যে বাচ্চা মরে যাওয়ার প্রবলেম সেটা পুরোপুরিভাবে সলভ হয়ে যাবে। আমরা এটা সকলেই কম বেশি জানি যে এটা মানে বদহজম থেকে হচ্ছে, কিন্তু এই বদহজম হওয়ার কারণটা আমাদের প্রথমে জানতে হবে। প্রথমে জানতে হবে যে কেন আমাদের পাখির বাচ্চাগুলো এরকম বদহজম হয়ে পাখিগুলো মারা যাচ্ছে। এর মেন কারণ হলো যে পাখিদের যে আমরা খাবারটা দিচ্ছি, অর্থাৎ আপনি যদি দানা দিয়ে থাকেন দেখবেন ওরা দানার পরিমাণটা ঠেসে ঠেসে খাওয়ানোর পরে তখন দেখবেন যে খাদ্যথলির মধ্যে প্রচুর পরিমাণে দানা মানে জমে থাকে এবং দেখবেন যে আপনার বাইরের থেকে চেক করলে বুঝতে পারবেন যে পাখির টেবিলের মধ্যে ভর্তি দানা হয়ে গেছে। এর কারণ হচ্ছে আপনারা সব ফুডের পরিমাণটা কম দিচ্ছেন এবং দানার পরিমাণটা বেশি দিচ্ছেন। তার জন্য আপনারা কি করবেন, আপনারা সকালবেলা যে সব ফুডটা দেবেন, সব ফুডটা মোটামুটি যে কোয়ান্টিটি দেবেন সেই কোয়ান্টিটিটা যাতে 2 থেকে 3 ঘন্টা মধ্যে পাখির শেষ হয়ে যায়। আবার যদি দরকার পড়ে আপনারা আরেকবার সব ফুড বানিয়ে দিতে পারেন, ঠিক 2-3 ঘন্টা পরে তখন আরেকবার দিতে পারেন, কিন্তু দানার পরিমাণটা প্রথম দিকে বাচ্চার কমিয়ে দেবেন। আর সব ফুডটা আপনারা এমন সব ফুড দেবেন যে সব ফুডটা হচ্ছে সহজে হজম হয়। হ্যাঁ বন্ধুরা, সব ফুড তাকেই বলে যেই খাবারটা সহজে হজম হয়। এমন ধরনের খাবার আমি আপনাদের আগেও বলেছি, তাও আমি আরেকবার রিপিট করে আপনাদের বলে দিচ্ছি। সেটা হলো চিড়ে। এই চিড়ে আর হচ্ছে ভাত, এই দুটো জিনিস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পাখিদের ছোটোবেলায় বাচ্চা যখন একদম ছোটো থাকে সেই সময় দেওয়ার জন্য। সবথেকে ভালো যদি হয় আপনি যদি চিড়ে দিতে পারেন, চিড়ের মধ্যে মানে চিড়েটা সহজেই হজম হয়ে যায় এবং চিড়ে খাওয়ালে পাখির পায়খানার প্রবলেমটাও পাখির মধ্যে আসবে না। আর এইটা খুবই ভালো এবং উপকারী খাদ্য যে কোনো পাখির ক্ষেত্রে। সুতরাং বন্ধুরা, আপনার শুরুতেই প্রথম 10 দিন মোটামুটি চিড়েটা আর ভাতটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এগ ফুডটা দিতে পারেন, এগ ফুডটা দিলে আপনারা ওই ডিমের কুসুমের জায়গাটা একটু কমিয়ে দিয়ে একটুখানি সাদা অংশটা একটুখানি বেশি দেবেন, কিন্তু ডিমের পরিমাণটা কম দেবেন। 10 দিন যখন বয়স হয়ে যাবে তারপর থেকে আপনারা এই ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, তখন কোনো অসুবিধা হবে না। এর সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, এর সঙ্গে সঙ্গে পাখিদের একটা মেডিসিন আপনাদের আগেও বলেছি, আরেকবার আপনি রিপিট করে দিচ্ছি, কারণ বন্ধুরা বারবার করে আমাকে রিকোয়েস্ট করছে যে আমার ফোন নাম্বার দেওয়ার জন্য। ফোন নাম্বার আমি দিচ্ছি না একটাই কারণে, কারণ আমার মোবাইলে যে ভিডিওগুলো আপলোড করি সেই আপলোড করার পরেও যে বিষয়ে আমি আলোচনা করি সেই বিষয়েই লোকেরা আবার ফোন করে, এর জন্য আমি ফোন নাম্বার দিচ্ছি না। কিন্তু ব্রিডিং সিজন যখন শুরু হবে তার আগে আমি ঠিক আমার নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দেবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। যাই হোক বন্ধুরা, আমি যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটাতে আবার ফিরে আসছি। মেডিসিনটার নাম হলো পলেবিয়ান এল। আমি আগেও বলেছি, আবার বললাম, এই ওষুধটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পাখির বাচ্চা বাঁচানোর ক্ষেত্রে। এই ওষুধটা যদি আপনারা টানা কন্টিনিউ 10 দিন ইউজ করেন তাহলে আপনাদের পাখির যে পেটে খাবার জমে মরে যাওয়ার যে সম্ভাবনা সেটা অনেক গুণ কমে যাবে এবং এই পাখি যে শরীরের ভিতরে যে হজম ক্ষমতা এবং পাখির বাবা মার যে হজম ক্ষমতা দুটোই বৃদ্ধি করবে এবং পাখির বাচ্চাগুলোর ভিতরে যে বি কমপ্লেক্স জাতীয় যে সমস্ত উপাদানগুলো পাখির বাচ্চার প্রয়োজন সেই সমস্ত উপাদান পাখির বাচ্চার শরীরে প্রবেশ করবে। যাই হোক বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা দেখে যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং কোনো কিছু যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে কমেন্টের রিপ্লাই দেবো। যাই হোক বন্ধুরা, আজকের মতন আমি এখানেই শেষ করছি, কিন্তু পরবর্তী ভিডিও আমি ব্রিডিং ফর্মুলা আরেকটা নিয়ে আপনাদের সামনে আসবো। যাই হোক বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ। নমস্কার।